বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা যতজনই স্মার্টফোন ব্যবহার করি তারা চায় আমাদের স্মার্টফোনকে একটি নিউ ইউনিক লুক দেওয়ার। তাই আমরা বিভিন্ন ওয়েবসাইট থেকে ওয়ালপেপার এবং রিংটোন ডাউনলোড করে থাকি, কিন্তু সেই ওয়ালপেপার এবং রিংটোন আমাদেরকে অনেকক্ষণ খোঁজার পর ভালো এবং ইউনিক পাওয়া যায়। আজকে এমন একটি অ্যাপ নিয়ে আলোচনা করব যেটিতে আপনি খুবই সহজে অনেকগুলো ওয়ালপেপার এবং রিংটোন পাবেন। তাহলে দেখা যাক প্র্যাকটিক্যালি। প্রথমে আমাদেরকে চলে যেতে হবে প্লে স্টোরে যাওয়ার পরে আপনি সার্চ বক্সে লিখবেন ZEDGE জেজ, সার্চ করবেন, দেখবেন এই আইকনের একটি অ্যাপ আপনার সামনে আসবে। এটি খুবই পপুলার, এই জন্য এটি সম্পর্কে আমি ভিডিওটি করেছি। দেখতে পাচ্ছেন এটি ডাউনলোড সংখ্যা 100 মিলিয়ন, আর এটির রেটিংও খুব ভালো। দেখতে পাচ্ছেন 4.6 রেটিং দেখতে পাচ্ছেন আপনারা। আসলে এটি খুব অনেক আগে থেকে যে চলছে, কিন্তু আমার তো নতুন ইউটিউব চ্যানেলের জন্য আমি অনেক পরে এটি সম্পর্কে দিচ্ছি। আশা করি সবাই ভালো লাগবে। এটিতে ভালো ভালো অনেকে কমেন্টও করেছে অ্যাপটি। তাহলে আপনারা অবশ্যই এটিকে ডাউনলোড করবেন, তারপর ওপেন করবেন। ডাউনলোড করার পর আপনি ইন্টারফেসটা ডাইরেক্ট এরকম আসবে, দ্যাটস ফ্রি ইউর ফোন। দেখতে পাচ্ছেন এখানে অপশন যাচ্ছে ওয়ালপেপার, লাইভ ওয়ালপেপার, রিংটোনস, নোটিফিকেশনস, আইকনস, গেটস, গেমস। আবার জেটসের একটি প্রিমিয়াম ভার্সন, মানে টাকা দিয়ে কিনে যে এমন একটি অ্যাপও আছে, যেটি ওইটিও একই কাজ করে, কিন্তু ওইটা কিনে যদি দরকার পড়ে তাহলে কিনতে পারেন। এখানে সেটিংও রয়েছে এটি থেকে আপনি সেটিং করতে পারবেন। অলরেডি এটার কনফিগারেশন অটো মোডে থাকে, তাই আপনাকে সেটিং করতে হবে না আর। তাই প্রথমে চলে যেতে হবে ওয়ালপেপারে। যদি আপনি ওয়ালপেপার ডাউনলোড করতে চান, দেখুন এখানে হাজার ওয়ালপেপার আছে। আপনি এখান থেকে সার্চ করেও ওয়ালপেপার ডাউনলোড করতে পারবেন। এখানে আছে আবার কিছু আছে ফমি, 3D, ব্যাটি বুপ, বার্টি হাসান, এক্সুয়েস, আবার 3D। এগুলো সবগুলো আপনি ডাউনলোড করে দেবেন। আমি একটি ডাউনলোড করে আপনাকে দেখাচ্ছি। এই ওয়ালপেপারটির নাম হলো ওল্ড রোড, আর এটি ডাউনলোড হয়েছে 6K, মানে 6000 ডাউনলোড করেছেন মানুষ। বাই ক্যালেব 2304R এটি থেকে এটি ডাউনলোড হয়েছে, মানে পাঠিয়েছে। যদি ক্লিক করে আপনি দেখতে পারেন আপনার মোবাইলে এটি কীরকমভাবে দেখা যাবে, তাহলে আপনি বুঝতে পারবেন আপনি এটি সুন্দর লাগবে নাকি। তারপর আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই ডাউনলোড চিহ্নে ক্লিক করার পর আপনি ডাইরেক্ট এখানে সেভও করতে পারবেন, সেট ওয়ালপেপার করতে পারবেন, আবার ছোটো করে অ্যাডজাস্ট করতে পারবেন। তাহলে আমরা সেট ওয়ালপেপার করে ফেলি। এই অ্যাপটি খুবই ভালো, মানে আমাদের ফোনকে ইউনিক করার জন্য এই অ্যাপটি মাস্ট ভালো কাজ করবে। দেখুন ওয়ালপেপার আপডেট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ওয়ালপেপার আমারটা আপডেট হয়ে গেছে। এরপর দেখা যাক আরও কয়েকটি অপশন দেখা যাক। দ্বিতীয়ত হলো রিংটোন, রিংটোন শুনতে পারবেন আপনি অবশ্যই। iPhone 6 অ্যাপেল, তাহলে আমরা আরেকটি দেখি, এনার্জি DJS দেখতে পাচ্ছেন। তারপর লেট মি লাভ ইউ, তারপর শেপ ফর ইউ মারিম্বা। এটা আমার একটা পপুলার ফেমাস রিংটোন, আমার খুব প্রিয়। এটাই ডাউনলোড হয়েছে 95K, আর এটার নাম হলো শেপ অফ ইউ মারিম্বা। এই অ্যাপটি আপনার ফোনকে ইউনিক করার জন্য অবশ্যই মাস্ট দরকার পড়বে। আপনি যদি আপনার ফোনে নিউ ওয়ালপেপার, এটিতে প্রতি 1 উইকে বিভিন্ন ধরনের ওয়ালপেপার আসে, আপনি এটি থেকে নিয়ে আপনি আপনার ফোনকে ইউনিক করতে পারবেন। যদি আপনাকে আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে আসসালামু আলাইকুম।